প্রকৃতি মোহাম্মদ নাদিম। লাঞ্ছনায় জীবন, জন্মিয়েছি এদেশে, দিয়েছি অনেক কিছু, বিনিময়ে চাইনি কিছুই। তাই কি অবহেলা করছো? অজান্তে তিলে তিলে মারছো আমায়। হে ওরে বোকা, এই দিনই দিন না আসবে সময়, দিয়েছি যা ছিনিয়ে নেব তা। রক্তের জল ছুবে নয়ন, হারাবি আত্মীয় স্বজন। আমি নদী, প্রকৃতির একজন। তুমি কি মানুষ না পশু, ভেদাভেদ নাহি করি আমি। টাকা পয়সার লোভে, ক্ষমতার জোরে এক নিকৃষ্ট জন্তুর রূপ নিয়েছে তোমার হৃদয়। জানো কি তুমি? না জানিলে আয় আমার কোলে, হাবুডুবু খাবি জল অন্যরকম। গোবরে ফুটবে পদ্মা, এ তো প্রকৃতিরই নিয়ম। বলবো না আসার জন্য, বলবো না যত্ন নেওয়ার জন্য। সমাপ্তি অচিরেই খোকা, করিবার কিছু নাহি রবে, দেখিবে দুনয়ন। নয়নের জল ভাসবে স্বজন, ছিন্ন হবে সব বাঁধন। আমি নদী, প্রকৃতির একজন।